এই বছর মনে হয় বৃষ্টি আর বন্ধ হবে না, কন্টিনিউ হয়ে যাচ্ছে। মানে আজ একটা দুটো দিনও যদি মাঝে ধরন থাকতো। আমাদের গ্রামের দিকে বর্ষার সময় যে ভীষণ কষ্ট হয়, প্রত্যেকটা সময় যদি বৃষ্টি হতে থাকে এইভাবে ভিজে ভিজে জলে কাদায় কাজ করতে সত্যি ভীষণ কষ্ট হয়। তো বর্ষার দিনগুলো এইভাবেই কষ্ট করে কাটে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে সময় ওই সকাল 6টা মতো। প্রত্যেক দিনের মতো 5টার আগেই উঠে পড়েছিলাম, কিন্তু দেখলাম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই দেখে আবারও একটু শুয়ে পড়েছিলাম। যে বৃষ্টিতে ভিজে ভিজে আর কাদায় কাদায় না একদম ইচ্ছা করে না কাজ করতে। কিন্তু শুয়ে শুয়েও ভাবছি আর শুয়ে থাকলেই বা কী হবে, নিজেরই কাজে দেরি হবে, কারণ করতে তো হবেই। তাই উঠে কাজকর্ম দেখলাম বৃষ্টি পড়ছে, তাই বর্ষাতিটা পরে নিয়ে বাসনগুলো মেজে ধুয়ে নিয়েছিলাম। আর এখন কিন্তু বৃষ্টি একটু বন্ধ হয়েছে, কারণ সবসময় যদি ভিজতে থাকি প্রত্যেকটা দিন, এখন তো ওয়েদার খারাপ, প্রত্যেকেরই জ্বর হচ্ছে। তো আমার শরীর খারাপ হলে আমার সংসারটার সমস্যা হবে, কারণ আমার শরীর খারাপ হলেও তো রেস্ট পাবো না, যেহেতু একার হাতে সব কিছু। তাই নিজের সচেতনতা মানে নিজের সাবধানতা নিজেকেই রাখতে হবে, তাই না? তো অনেকেই আছে ভিজে ভিজে, দেখতেই পাচ্ছ আমার যাকে ভিজে ভিজেই কাজ করছে। তো ওর ক্ষেত্রেও ওর কিছু হলে আছে আর একজন, সে করে নেবে। তাছাড়া ওদের শারীরিক কন্ডিশন হয়তো অনেকটাই বেটার। তো যাই হোক, আমি আমার মতো করেই কাজগুলো করে নিলাম। আর এখন দেখলাম বৃষ্টিটা বন্ধ হয়েছে, তাই বাড়িটা ঝাড় দিয়ে দিলাম। বাড়ির ব্যবহার সবাই করে। হ্যাঁ, আমার আগের দিনের ভিডিওতে একজন কমেন্ট করেছিল, তোমরা অনেকেই দেখেছো, আবার তার রিপ্লাইও দিয়েছো যে তোমার কলতলাটা নোংরা। হ্যাঁ গো, সত্যি কথা, এটা আমি অস্বীকার করবো না। শুধু কলতলা নয়, আমার এই বাইরেটা আমার নিজেরই অস্বস্তিকর লাগে। যেহেতু এটা আমার একার নয়, আমি কিছু করতে পারি না, কারণ আমি একদিক দিয়ে করলে ওরা আর একদিক দিয়ে নোংরা করে। তো এরকম আর কি, যতদিন না আমি এখান থেকে বেরোতে পারবো, সত্যি কিছু করার নেই, আমার নিজেরই সমস্যা হয়। তো তবুও মানিয়ে থাকার চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর এখন বাসি কাজকর্ম কমপ্লিট করে স্নান করে পুজোটা দিয়ে দিচ্ছি, কারণ একবার কাদা থেকে উঠে আসলে মনে হয় না আর বেরোই। তো এখন বেরোবো না বললে তো আর হবে না, সব সময় তো আমাদের বাইরেই কাজ। আবার দুপুরে রান্না বান্না হবে, সমস্ত বাসন টাসন ধোয়া, জল ধরা সমস্তটাই করতে হবে। তো কিছু করার নেই, গ্রামের পরিবেশ এইভাবেই করতে হয়। আর আশা করছি তোমাদের এইরকম ভালোবাসা থাকলে এবং ভগবানের আশীর্বাদ থাকলে, আর আমরা প্রত্যেকেই যদি সুস্থ থাকি, আগামী 1 বছর পরে তোমাদেরকে একটা ভালো পরিবেশ হয়তো দিতে পারবো। তো এখন প্লিজ তোমরা একটু মানিয়ে নিও, কারণ আমি সত্যি বলছি, এই জন্য আমি ভীষণ মানে এই জন্য তুমি যে কমেন্টটা করেছো আমি একটুও রাগিনি, কারণ সত্যি কথা এটা আমি নিজেও জানি। আসলে কি বলতো, আমি যেমনটা চাইবো ওরা সেরকম নয়। আর জানোই তো, একটা জিনিস যদি একজনের হয় সেটা নিজের মতো করে রাখা যায়, আর যদি সেখানে 5জনের অংশীদার থাকে না, তখন নিজের হয়তো 5জনের মতামত বিভিন্ন রকম হয়, সেক্ষেত্রে সেই জায়গাটা সেরকমই থাকে। তো যাই হোক, প্লিজ একটু তোমরা মানিয়ে নিও। আর আমি জানি তোমরা সবাই আমাকে ভীষণ ভালোবাসো এবং আমার কাজকর্ম ভালোবাসো, তাই তোমরা নেগেটিভ কমেন্ট একদমই করো না। তবে 2-1জন তো থাকবেই, কারণ সব কিছুর মধ্যে ভালো থাকলে, খারাপ না থাকলে আবার ভালো লাগে না, তাই না? ভালো খারাপ মিলিয়েই তোমাদের জীবন। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঠাকুর পুজোটাও দেওয়া হয়ে গেছে। এখন চলে আসলাম রান্নাঘরে, এবার একটু চা বানিয়ে নেবো, কারণ পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর না একটু চা না খেলে একদমই ভালো লাগে না। যেহেতু বর্ষার মধ্যে কাদা জল ভেজে ভেজে কাজ হচ্ছে, আর তারপর বাসে কাজকর্ম করার পর একটু ক্লান্ত হয়ে যায়, তো তখন 1 কাপ গরম গরম চা হলে মনে হয় শরীরে এনার্জিটা ফিরে আসে। আর আজ যেহেতু বৃষ্টি হচ্ছে, মেয়েকে টিউশন পাঠাতে পারিনি, আর এমনিতেও আজ পরীক্ষা রয়েছে, সেই জন্য ও বাড়িতে আছে, তাই ওর জন্য দুধের মধ্যে একটু অল্প লিকার চা দিয়ে দিলাম, এটাই ওর জন্য দুধ চা। তারপরে চলে আসলাম একেবারে রান্নার দিকে। আর আজকে রান্না করব আলু পেঁপে দিয়ে একটু নিরামিষ মতো তরকারি, আর মসুর ডাল করব। আর কালকে টক খেয়ে না আমার আর লোভ সামলানো যাচ্ছে না, আজকেও আমার টক করতে ইচ্ছা হচ্ছে। তো কালকের একটু মাছ ছিল, সেই মাছই, তো সেইটা ভাবছি আজকেও আমি আমার মতো টক করব, কারণ তোমাদের দাদাভাই খাবে না, ওর একটু পেটের প্রবলেম হয়ে গেছে। কয়েকদিন একটু উল্টোপাল্টা খাওয়া দাওয়া হয়েছিল, তারপরে ওই ডিউটি গিয়েছিল, সারাদিন রাত করে পরিশ্রম হয়েছে, সেই জন্য আর কি। তো যাই হোক, ওদিকে দেখো আমার আলু পেঁপের তরকারিটা হয়ে গেছে, আর এখন ডালটা ফোড়ন দিয়ে নেবো। ডালটা আগেই সেদ্ধ করে রেখেছিলাম, আর যেহেতু মসুর ডাল, তেজপাতা, লঙ্কা, 5 ফোড়ন আর একটু পেঁয়াজ, টমেটো এই দিয়ে ডালটা ফোড়ন দেবো। এরকমভাবে ডাল ফোড়ন দিলে মসুর ডাল কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর বর্ষাকালে যে শুধু আমাদের গ্রামে জল কাদা নিয়ে সমস্যা তা কিন্তু নয়, আমি যে বললাম না বর্ষাকালে আমাদের জীবনটা খুবই কষ্টের, এই কারণে
যখন তখন কারেন্ট থাকে না, কারণ অকারণ ঝড় বৃষ্টি কিছুই নেই, হয়তো দেখো তাও কারেন্ট নেই। এটা বর্ষাকালেই বেশি হয়। আর কারেন্ট না থাকলে খুবই সমস্যা। আমরা তো অভ্যাসের দাস না, এখন মানুষ এভাবেই অভ্যস্ত হয়ে গেছে। কারেন্ট না থাকলে এক মুহূর্ত থাকা যায় না। যে বীভৎস গরম, তারপরে কি বলতো, সবথেকে বড় সমস্যা হচ্ছে কারেন্ট না থাকলে আমাদের জল পাওয়া যায় না। আর জল না থাকলে আরোরই সমস্যা, কারণ অন্যান্য জায়গা থেকে জল বইয়ে আনা এই কাদায় কাদায় ভীষণ কষ্টকর ব্যাপার। যেহেতু এখন আর পুকুর সেভাবে ব্যবহার করা হয় না, সবটাই কলের জলের মধ্যে, তো সেই জন্য একটু অসুবিধা, মানে ভালোই অসুবিধা হয়ে যায় আর কি। তবে অন্যান্য সময় কিন্তু এটা এতটা সমস্যা হয় না, শুধুমাত্র বর্ষাকালেই হয়। আর অন্যান্য বছরের তুলনায় সত্যি কথা বলতে গিয়ে এবছর বর্ষার পরিমাণটা অনেকটা বেশি, আর কষ্টটাও এবছর অনেক বেশি হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওদিকে ডালটাও ফোড়ন দিয়ে নিয়েছিলাম, আর এখন দেখো টকটাও করে নিয়েছি। তবে আজকে টক একটু কুমড়ো দিয়ে করছি। তো তেলের মধ্যে 5 ফোড়ন দিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর কুমড়োটাকে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপরে এই আমসুটাগুলোকে জলে ভেজে রেখেছিলাম, তারপর দিয়ে হলুদ দিয়ে ফুটিয়ে আর নামানোর আগে একটু সর্ষে বাটা চেখে দিয়েছি আর একটু সর্ষের তেল। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আসলে কি বলতো, টক আর তেতো এই দুটো জিনিস কিন্তু গরমের সময় খেতে ভীষণ ভালো লাগে। তো আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট, এখন গ্যাসটাকে মুছে নেব। অনেকদিন পর বলছি বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। তো এখন যাবো এই যে নাচের ক্লাসে। এতক্ষণ কারেন্ট ছিল না, অন্ধকারে রেডি হয়েছি কিভাবে। তো অনেকক্ষণ থেকে, দুপুর থেকে কারেন্ট নেই, সেজন্য কোনো ভিডিও করতে পারলাম না। অনেক কাজ পড়ে আছে, আমাকে এসে সব করতে হবে। তো এখন 5টা বেজেও গেছে, ওই জন্য এই যে রেডি হয়ে নিয়েছি দুজনে। তোমাদের দাদাভাই তো ডিউটি গেছে। তো চলো নাচের ক্লাস থেকে এসে কতটা গিয়ে কাজ করতে পারি। এই কদিন না কারেন্ট নিয়ে এমন সমস্যা হচ্ছে, বৃষ্টি হোক বা না হোক কারেন্ট মোটেও থাকছে না। তো আজকে সেই দুপুর 3টে দেখে খেয়ে দিয়ে একটু শুয়েছি, বলে আধ ঘন্টা পর থেকে উঠে কাজ করবো ব্যাস, কারেন্ট নেই। আর কারেন্ট না থাকলে তো কিছুই করা যায় না। তো যাই হোক চলো, ক্লাস থেকে আছি, হাঁপিয়ে যাচ্ছি, আবার হাঁটতে হাঁটতে যেতে হবে। চলো, নেই তো সব। নাচের ক্লাস থেকে আসলাম সবে 7:30 বাজে, এখন এই মুহূর্তে এলাম। এসে দেখছো বর্ষাকালে কি অবস্থা, জামা কাপড় শুকাতে পারি না, তাই ঘরের মধ্যে দড়ি টাঙিয়ে সবসময় মেলে রেখেছি। আর ওই কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো এখন গুছিয়ে নেব। এসে সন্ধ্যাটা দিলাম, দিয়ে মেয়ে আজকে আর পড়বে না বলছে, শরীরটা ক্লান্ত লাগছে, তাই আর কি আমি টুকটাক কাজগুলো করে নিই। তারপরে আবার রান্না বান্না রয়েছে। এই শুক্রবার হলে না প্রচণ্ড কষ্ট হয়ে যায়, কারণ এই নাচের ক্লাস থেকে আস্তে আস্তে 7:30 পৌনে 8টা বেজে যায়। তো তারপরে এসে সমস্ত কিছু করা ভীষণ চাপের হয়ে যায়। এগুলো দুপুরে সেরে যাবো ভেবেছিলাম, কিন্তু ওই দুপুর থেকে কারেন্ট না থাকার জন্য কিছুই করতে পারিনি। তাহলে চলো বন্ধুরা, বাকি কাজগুলো করতে করতে আমার আজকের ভিডিওর বন্ধুদের নামগুলো নিয়ে নিই, যারা প্রত্যেকদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো। কমেন্ট করেছে MJ অধিকারী ফ্যামিলি, রেনবো ওয়াইফ, আশুতোষ চক্রবর্তী, ছোট্ট পাখি, রাজিয়া খান, বিশ্বজিৎ দত্ত, প্রশান্ত হালদার, শ্রেয়সী ব্লগ, মামনি বাগদি, সুদীপ্তা ভট্টাচার্য, শ্রাবন্তী পাল, আরভিনা খাতুন, রয়েছে পিঙ্কি শেখ। থ্যাংক ইউ সো মাচ, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর এইভাবে পাশে থাকার জন্য। আর এখন এই যে জামা কাপড়গুলো গোছানো হয়ে গেল, আর এই ধুতিটা বের করেছিলাম, ধুতিটা কেচে এখন গুছিয়ে দিলাম। এবার বিছানাটা গুছিয়ে নেব, কারণ সারাদিন তো পড়েই আছে, এইভাবে করা হয়নি। তো এখন বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে রেখে দেবো, কারণ রাত্রে যদি পরিষ্কার থাকে সকালবেলা উঠে কিন্তু আমি পরিষ্কারই দেখতে পাবো, তাহলে ভীষণ ভালো লাগবে। আর জামা কাপড়গুলো সারা রাত এখানেই মেলে ফ্যান চালিয়ে রেখে দেবো। আর সেই ঘরেও খাটের রেলিংয়ে কিছু মেলেছি। বর্ষার দিনে এইভাবেই কি, নাহলে কত জমা করবো বলে, একটু একটু করে এইভাবেই কিন্তু আমি শুকিয়ে নিচ্ছি। তো তোমাদেরও কি এরকম সমস্যা হচ্ছে? আসলে বড় ঘর বাড়ি হলে এতটা সমস্যা হয় না, যেহেতু ঘর বাড়িটা ছোটো, তো তাই সমস্যা হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই। আর এখন এই যে মেয়ে একটু বসে বসে টিভি দেখছিল, আর চুলটা বেঁধে গিয়েছিল নাচ করতে, তাই বললো চুলটা খুলে চুলটা আঁচড়ে দাও। তো সেটাই করছি। এরপর আমি একটু রান্না বসাবো। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও আগামীকাল নতুন আর একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।